আমাদের সবারই সন্তানের স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। 5 বছর বয়সী জ্ঞানের প্রচণ্ড কাশি হয়েছে, যা তার মা লিংকে চিন্তিত করছে। কারণ জ্ঞানের কাশির শব্দ সাধারণ সময়ের কাশির চেয়ে বিকট এবং দীর্ঘ 2 সপ্তাহ ধরে চলছে। এটা কি গুরুতর? কেয়ার কনফিডেন্ট বুকলেট লিংকে উপদেশ দেয় জ্ঞানকে জিপিতে নিয়ে যেতে। ডাক্তার তাকে জানায় এটা ব্যাকটেরিয়া সংক্রামক নয় এবং কোনো জীবাণু প্রতিষেধকের দরকার নেই। দুশ্চিন্তার কারণ নেই। আসুন আমরা জেনে নেই কেয়ার কনফিডেন্ট গাইডের সাহায্যে কখন ঘরে বসে ছোটখাটো রোগ বিষয়ে প্রতিকার পেতে পারি, কখন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং কখন জরুরি স্বাস্থ্যসেবা নিতে হবে।